Hello, assalamu alaikum. কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল দ্য অ্যাম্বিভার্ট অ্যান্ড ইউ গাইস আর ওয়াচিং অ্যানাদার ব্র্যান্ড নিউ এপিসোড। সময় এখন 9:40 আর আমি এখন যাচ্ছি চাপাইয়ের দিকে। আর অলরেডি রাজশাহী ক্রস করছি, রাজশাহী সিটি কর্পোরেশন আর কি, কাশিরাঙ্গা এটা ক্রস করলাম। সো এই তো, আর বেরোর কথা ছিল হচ্ছে অনেক সকালে, কিন্তু অনেক টায়ার্ড ছিলাম গতকালকে, আর এত পরিমাণ টায়ার্ড ছিলাম যে আর সকালে রওনা দিতে পারি নাই। তো ভাবলাম যে একটু তাহলে একটু লেট করে উঠি আর তারপরে যাই আর কি। সো এই তো অবস্থা। আর আমার কথা এখন হয়তো অনেক নয়েজ পাবেন, কারণ হচ্ছে আমার এই হেলমেটটাতে মাউন্ট সেট আপ করা নাই, আর মাউন্ট সেট আপ মানে হচ্ছে চিন মাউন্ট যেটা আছে সেটা করা আছে। সো চিন মাউন্টের সমস্যাটা হচ্ছে কি, যখন আমি ভাইজরটা আটকাবো সেটা টোটালি আটকাবে না, সেটা একটু ফাঁকা থাকবে, সে দিয়ে হু হু করে বাতাস ঢুকবে, আর তখন প্রচুর পরিমাণে নয়েজ পাবে। আর আরেকটা জিনিস শুনলাম যে LS2 ঠিক আছে, গুড, সব দিকেই ভালো, কিন্তু এর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে এটার নয়েজটা বেশি আসে যখন বাইক 70-80-তে রেপ করা হয় বা প্লাস দ্যাট টাইম প্রচুর বাতাস আসে, প্রচুর নয়েজ হয়। সো এখানে একটু ইস্যু আছে। তো এখন চিন মাউন্টটা এখন করতে পারতেছি না, কারণ হচ্ছে মানে এটা সরাই ফেলতে পারতেছি না বা পার্মানেন্ট করতে পারতেছি না একটা কারণে, সেটা হচ্ছে এখানে নিচে হেলমেটের যে নিচের অংশটা সেটাতে আসলে জায়গা নাই, জায়গার স্বল্পতা অনেক বেশি। কারণ হচ্ছে যে একটা মাউন্ট বসানোর জন্য যতটুকু স্পেস দরকার ততটুকু নেয়। যেমন ইউভিতে আপনার অনেক স্পেস আছে যেখানে আমি এখানে বসাতে পারছি, বাট এখানে এই LS2-তে যে ভেন্টিলেশনের জন্য যে চিনের এখানে একটা কি থাকে, আপস অ্যান্ড ডাউন একটা ক্লিপ বা ক্ল্যাম্প যেটা বলি না কেন আর কি, ক্লিপ থাকে আর কি, সেটা একটু বেশি বড়। সো এটার জন্য এটা সম্ভব হচ্ছে না করা, তাও চেষ্টা করব, দেখি জুগাড় দিয়ে দেখি কোনো কিছু করা যায় কিনা, ওটা চেষ্টা করবো আর কি। ওকে, গত কয়েকদিন আগে আমি ইউটিউবে একটা পোস্ট করেছিলাম যে লং ট্যুর আসছে। হ্যাঁ, এখন সেটার প্রিপারেশন আছে কিছু, কিন্তু আপাতত প্রিপারেশনগুলো নিব হচ্ছে এখান থেকে আসার পরে, এই চাপানগঞ্জ থেকে ব্যাক করার পরে প্রিপারেশন নেওয়া শুরু করব। সো দেখা যাক। আর ট্যুর কোথায় দিচ্ছি সেটা একটু সাসপেন্স থাকলো, কারণ হচ্ছে মোটামুটি ভালোই একটা ট্যুর হবে আর কি, যেটা ক্যালকুলেশন করে দেখলাম আর কি। অলমোস্ট 1500 থেকে 1800 কিলো, 1500 থেকে 1600 থেকে 1800 কিলো, 1500 তো মাস্ট, এরপরেও 200-100 আর কি খুচরা এদিক ওইদিকে হিসাব নিকাশ আছে আর কি। আচ্ছা, আমি পপ হর্নটা অ্যাক্টিভ করি। ওকে, তো এখন এই 1500 তো হবেই, এখন 1600 থেকে 1800 কিলোর মধ্যে এই ট্যুরটা হবে, এবং সেটা প্রায় 3 দিনের মতো হবে আর কি। এখন কয় তারিখে যাচ্ছি সেগুলো এখনও ক্লিয়ার না, আর এটা আমি দেখে জানাই দেব যে কখন কোথায় যাব আর কি। এই বাইকটা হুট করে রাস্তার মধ্যে ঢুকছে, হেলমেট কিচ্ছু নাই, হ্যান নাই ত্যান নাই, কিন্তু সে মানে চাপ দেওয়া শুরু করছে রাস্তার ভিতরে। না এই বাইক ঠিকভাবে যাচ্ছে নাকি সামনে যে বাসটা আছে সেটা ঠিকভাবে যাচ্ছে, কোনোটাই সাইড দিতেছে না। এই বাইক একবার ডানে একবার বামে, একবার ডানে একবার বামে করছে, আর এই সামনের ওই বাস যেটা আছে সেটা সাইডে দিচ্ছে না। সামনে সাথে গাড়ি আসতে তখন সাইড দিচ্ছে, আর আমি এখানে হর্ন দিয়ে পাগল বানায় ফেলাম, সাইড দিবে না সে, এই যে পুরো রাস্তার মধ্যে দিয়ে যায় একদম। আর যখন ওভারটেক করতে তখন চাপ মারে। তাই সাইড দিয়ে যা, কোন দিকে তাকাস। ওকে, চাপানবাবগঞ্জ আর মাত্র 31 কিলোমিটার। আমরা এখন আছি গোদাগাড়ির কাছাকাছি, সময় এখন 9:51। এই রাস্তাগুলো আসলে একটু বেশি ভালো লাগে আমার কাছে, কারণ হচ্ছে দুই দিকে গাছ থাকে, পুরো ছায়া রাস্তা। যে হাইওয়েতে যখন আমরা রাইড করি, যখন এই ঢাকার দিকে, যেটা হচ্ছে সিরাজগঞ্জ পার হওয়ার পরে,
ওখানে রোদ পরে প্রচুর গরম হয়ে যায়, পিচ টিচ পরে রাস্তার পিচের জন্য একদম গরম হয়ে যায় আর প্রচুর গরম লাগে। আর এই জায়গাটা যখন নাটোরে ঢোকার পরে বিশেষ করে এই সাইডটা, তো এই সাইডটায় এতটা গরম লাগে না, কারণ হচ্ছে গাছের জন্য আবহাওয়াটা ঠান্ডা হয়ে থাকে, তারপরে রাস্তাও মোটামুটি ঠান্ডা হয়ে থাকে। তো এদিকে গাড়িটা ড্রাইভ করে বেশি ভালো লাগে বা রেপ করে বেশি ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে থাকে কিছু জিনিস ডিস্টার্ব করে, যেমন ওভারটেকিং, মানে ভুল হুটহাট ওভারটেক করা কিছু গাড়ি টাড়ি, এরা আসলে বেশি ডিস্টার্ব করে, বা গাড়ি যখন চাপ মারে সেটা খুবই খারাপ লাগে ব্যাপারটা। মনে হয় যতক্ষণ না চা খায় ততক্ষণ শরীর কেমন ঝিমঝিম করে, বা মনে হচ্ছে যে শরীরের যে জড়তা সেটা কাটতে চায় না। এখন আসলে চাটা খাওয়া খুব বেশি দরকার, কিন্তু এখন দেখি কোথায় দাঁড়াবো, কারণ আমার মনে হচ্ছে যে যত সামনে আগে যাবো আমার রাস্তাটা ততটা কমবে। সো এর জন্য আসলে দাঁড়াতে ইচ্ছা করতেছে না কোথাও, কিন্তু আবার চাও খেতে ইচ্ছা করছে, যে কারণ শরীর মনে হচ্ছে একটা মেজানি একটা যেটা বলে না, এরকম একটা ফিল আসতেছে এখন আর কি। আবার দুইটা হচ্ছে ডাক্তারি গাড়ি। ও আচ্ছা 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 আচ্ছা, শুক্রবার তাদের চাপাইতে চেম্বার থাকে। ওকে, এক হচ্ছে বৃষ্টির পরে আকাশে রংধনু, আর এক হচ্ছে জার্নির সময় রাস্তার মধ্যে মরিচিকা। এই দুইটা আমার কাছে কেন যেন খুব বেশি ভালো লাগে। আর এখানে আমি একটু পরপর মরিচিকা দেখতে পাচ্ছি। এখানে আসলে এই অ্যাকশন ক্যামে হয়তো বা জিনিসটা আসবে না সেইভাবে, কিন্তু জিনিসটা আসলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। মনে হচ্ছে দূর থেকে দেখলাম মনে ওখানে পানি পড়ে আছে বা নদীর মতো একটা কিছু আছে আর কি। আর জার্নির ক্ষেত্রে আমার সবসময় ভালো লাগে হচ্ছে বাইক রাইড, সেটা যত দূরে হোক না কেন, আমি বাইক রাইডটাকে সবসময় বেশি প্রেফার করি জার্নির ক্ষেত্রে। আমার ভালো লাগে। অনেকে বলে যে কার ভালো, অনেকে বলে যে দেখা যায় যে কেউ বলে কার ভালো, কেউ বলে ট্রেন ভালো, কেউ বলে বাস ভালো, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার বাইকই বেস্ট। আমরা এখন আছি প্রেমতলি, এটা হচ্ছে ইমিডিয়েট গোদাগাড়ির আগে পড়ে। সো আচ্ছা, আমি যখন বললাম যেন গোদাগাড়ি এসে গেছি, তার মানে হচ্ছে আমরা গোদাগাড়ি যে উপজেলা সেটার মধ্যে ঢুকেছিলাম আর কি। সো আসলে এখনও গোদাগাড়ি দেরি আছে, দেরি নয় বলতে মহিশাল বাড়ি যতটা সম্ভব। আমরা এখন প্রেমতলি ক্রস করলাম তো। ও মাই গড, রেলগেট মোড় মানে এটি বলতে পারবো না, সামনে মহিশাল বাড়িটা আমার জানা আছে। আমরা এখন গোদাগাড়িতে আসলাম। এখন এখান থেকে হচ্ছে আমার নেক্সট ডেস্টিনেশন। আমার গ্রামের বাড়ি যাওয়ার সময় একটা রাস্তা আছে হাতের বাম দিক দিয়ে শর্টকাটে। এখন আমি চিন্তা করছি শর্টকাটে যাব নাকি একদম শহর হয়ে ঘুরে যাব। কারণ শর্টকাটে গেলে তাড়াতাড়ি হবে হয়তো বা, কিন্তু সমস্যাটা হচ্ছে সমস্যাটা হচ্ছে রাস্তা ভাঙাচোরা বেশি, যেটা খুবই পেইন দিবে। এখন বুঝতেছি না কোন দিক দিয়ে যাবো। আচ্ছা দেখি, যেতে যেতে ডিসিশন নেবো যে আসলে কোন দিকে যাব আর কি। বাম দিয়ে ঢুকে যাব নাকি একদম সিটির মধ্যে ঢুকবো। সিটির মধ্যে ঢুকলাম না, এখন হাতের বাম দিকে যে রাস্তাটা ছিল সেটাতে ঢুকে গেছে। আর এটা দিয়ে অনেকটা শর্টকাট হবে, কিন্তু সমস্যা হচ্ছে যে এই যে গরু, মুরগি, হাঁস, এই বাবা, গরু, মুরগি, হাঁস কোনো কিছু হবে না এই রাস্তায়। তো এটা হচ্ছে খুব বেশি জ্বালাবে, এটা বুঝতে পারতেছি পুরো রাস্তায়। আর সামনের রাস্তায় কিছু ভাঙাচোরা আছে। এখন এটা হলো সবচেয়ে বেশি সমস্যা, যে পুরের কী অবস্থা ওই জায়গার। আর এদিকে তো মানে বৃষ্টি হয়েছে নাকি কাদা কাদা হয়ে আছে রাস্তা, আশেপাশে বালিও ভেজা। সো যদি ওই ভাঙাচোরাগুলো পানি জমে বা কাদা হয়ে থাকে বা, তাহলে একটু বাইকটা যাওয়াটা ঝামেলা হয়ে যাবে। এই যে শুরু হয়েছে, যা ভাবছিলাম তাই। এই যে রাস্তায় পানি জমে আছে, এই ভয়টাই পাচ্ছিলাম। আর এটা এখন তো মনে হচ্ছে যে রাস্তায় ঢুকা ছিল বড় ভুল হয়ে গেছে আমার। চানাকটা মনে হচ্ছে যে শরীরের যে জ্বরটা সেটা কাটবে না। সো এখানে গিয়ে দাঁড়াইছিলাম অনেক আগে। সো সেম জায়গাটাতে দেখি দাঁড়াতে পারি কি না, বা দোকান খোলা আছে কিনা। কাজ তার মধ্যে হচ্ছে আজকে বারে বা শুক্রবার,
এটা হচ্ছে আইসক্রিমের ডাব্বা, আর এটা আইসক্রিম বিক্রি করে এভাবে এখানে গ্রামের ভিতরে। এই রাস্তা আমি যে কারণে অ্যাভয়েড করি সেটা হচ্ছে যে সব ভাঙা চূড়া, বাপরে বাপ, গাড্ডা গুড্ডা, পানি টানি কাদা, এর জন্য এই ভিতরের রাস্তাটা অ্যাভয়েড করা হচ্ছে বেটার। কিন্তু এই জায়গাটাতে আসতে গেলে এই রাস্তা ছাড়া ওয়ে নেই আসলে। আর যে রাস্তাতে আসলাম সেটা অনেকটা রাস্তা কমাই দিছে আমার, অনেক কমাই দিছে আর কি। অলমোস্ট যদি কমানোর কথা বলি তাহলে বলতে প্রায় 5 থেকে 6 কিলোমিটার কমায় ফেলাইছে। এই ব্রিজটা হচ্ছে, এই নদীর নাম হচ্ছে মহানন্দা নদী। আর এই ব্রিজটা হচ্ছে 2 নম্বর মহানন্দা ব্রিজ বলা হয়, কারণ হচ্ছে 1 নম্বর যে মহানন্দা ব্রিজ সেটা হচ্ছে এটা শিবগঞ্জ যাওয়ার সময়, বা আমরা যেটা বলি কানসার শিবগঞ্জ, বা যেখানে সবচেয়ে বড় বাজারটা বসে সেই রাস্তা থেকে যাওয়ার সময় পড়ে। যদি ওই দিক দিয়ে যেতাম আমার এই গ্রামের বাড়ির দিকে, তাহলে অনেক টাইম লাগতো, অনেক মানে তাও না হলেও 25 কিলো বেশি ঘোরা লাগতো আমাকে অলমোস্ট, বা কম বেশি এরকমই হবে। সো আর এই রাস্তাটা হওয়াতে দেখা যাচ্ছে যে অনেক শর্টকাটে চলে আসতে পারতেছে, অনেক শর্টকাটে। আর আগে তো আমাদের এরকম ছিল না, ব্রিজের যে সুবিধাটা সেটা ছিল না। আগে ছিল হচ্ছে নৌকা। তো এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হচ্ছে আগে নৌকাতে পার হওয়া লাগতো, পরে ব্রিজ হওয়ার পরে মানুষ ব্রিজ দিয়ে পার হয়। আর আমাদের গ্রামের বাড়ি যেটা 1 নম্বর মহানন্দা বলি, যে নদীপথ মহানন্দা নদী, ওই ব্রিজের নিচ দিয়ে যেতে হতো, আই মিন নৌকাতে আর কি। সো ওখান থেকে নামার পরে আবার সে 1 ঘন্টা হাঁটো। বাপরে বাপ, এখানে সবাই একটা হচ্ছে KGF এর রকি ভাই, ঠোঁটের মধ্যে সিগারেট ধরে, হেলমেট ছাড়া লুঙ্গি পরে বাইক চালাইতেছে। অলমোস্ট কাছাকাছি চলে এসেছি গ্রামের ভিতরে। যে রাস্তাটা আসলাম পুরোটা হচ্ছে এরকম চিকন রাস্তা। আর সবচেয়ে স্পেশালিটি এটা যেটা বেশি, এটা হচ্ছে 2 দিকে গাছ। কিন্তু আবার সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে নসিমন, করিমন, যত মন আছে সব মনগুলা এখান দিয়ে যায়, একটা একদম কোনো কিছু বোঝা যায় না। আর এদিকে হেলমেট পরে আছে তো আছে, আর এর জন্য সামনে থেকে যদি হর্ন টর্ন না দেয় তো এবার সাউন্ড পাওয়া যায় না, আর ওটা তো ডুক করে বাজে। সো হর্নের একরকম তীব্রতা, আর হচ্ছে যে ওই ভুটভুটি মেশিনের একরকমের সাউন্ড, যেমন এই যে আসতেছে। এখানে আসার পর আমি সাউন্ডটা পাচ্ছি, কিন্তু এটা যখন দূরে থাকে তখন তো এটা সাউন্ডটা ছড়ায় যায়, এই জন্য বোঝা যায় না। সো কাছে আসলে জিনিসটা বোঝা যায় আসলে, বা ফিল করা যায়। এখন এখান থেকে যেতে হবে হচ্ছে বাম দিকে, হ্যাঁ বাম দিকে। আচ্ছা, এখান থেকে একদম সোজা গেলে আমার ডেস্টিনেশন। আর এখানে তো আরও দেখতে পারেন, দেখেন ছাগলের লাফালাফি। লাভ দিস না। ওকে, গুড। আর এগুলো যে দেখছেন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম ভিতরে যে বাগানগুলো দেখছেন, সে ম্যাক্সিমাম হচ্ছে বাগান হচ্ছে এখানে আমের বাগান আর কি। সো এই তো। A few moments later. ফাইনালি, ওমা শিয়াল, এই যে ওকে, ফাইনালি এখানকার কাজ কমপ্লিট। এখন আবার রাজশাহী ব্যাক করছি, যে রাস্তায় এসেছিলাম এখন সেই রাস্তায় আবার যাচ্ছি। সো ওকে, সময় এখন 5:05। দেখা যাক কয়টা বাজে। এর মধ্যে একটু কাজ আছে। এখান থেকে যাবো হচ্ছে লক্ষ্মীপুর। আর লক্ষ্মীপুরটা হচ্ছে রাজশাহী মেডিকেল যেখানে, এক্সাক্ট সেই জায়গাটাকে লক্ষ্মীপুর বলা হয়। আমরা হচ্ছে এখন কাশিয়াডাঙ্গা, মানে হচ্ছে আমরা এখন রাজশাহীতে ঢুকে গেছি। ওয়াও, আজকে ব্লগটা এ পর্যন্তই, কাজ অলরেডি রাজশাহীতে ঢুকে গেছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছায় যাব আশা করছি। সো যদি ব্লগে কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাইন আউট।